খাস চাল। চালটা ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে ঘিটা গরম হলে ঘিয়ের ওপর তেজপাতা দিলাম। তেজপাতা, কাজু, কিশমিশ, লবঙ্গ, এলাচ সব একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো দেখো ভালো করে ফুলে গেছে, দিয়ে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে চালটা ফুটতে দেওয়া ছিল, তার ওপরে কাজু, কিশমিশ, তেজপাতা, ফুড কালার সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ফুড কালারটা যেন ভালো করে মিশে যায়। দিয়ে চালটা সিদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। চালটা বেশি সিদ্ধ করা যাবে না, চালটা বেশি সিদ্ধ করলে গলে যাবে, তো অল্প সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিচ্ছি। দিয়ে ঠান্ডা জল ঢেলে দেব। ঘিয়ের ওপর ভেজে রাখা লবঙ্গ, এলাচ, দারুচিনি সব দিয়ে দিলাম, চিনি দিলাম, দিয়ে সেদ্ধ করা চালগুলো দিয়ে দিলাম। এইভাবে 3টে লেয়ার করে নিচ্ছি। 3টে লেয়ার করা হয়ে গেলে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে চিনিগুলো গলে গেলেই হয়ে গেল পোলাও। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো।